কখনো কখনো বাড়ি সব কিছু হয়, আবার কখনো সেই জায়গাটাই মানুষকে সবচেয়ে ছোট করে দেয়। দেয়ালে ঝুলে আছে আমার ডিগ্রি, তবু চোখে সবার অপূর্ণ আমি। আঙিনায় চুপচাপ দাঁড়িয়ে থাকি, কথার ভেতরে শুধু দোষটাই নামি। বাবার মুখে নীরব চিন্তার রেখা, মায়ের দোয়াতেও লুকানো এক ব্যথা। মনে হয় যেন স্বপ্নগুলোর ভার শুধু আমার কাঁধেই লেখা। ছোটবেলায় তারা চাইতাম হাতে, এখন নিজেকেই ক্ষমা করতে পারি না রাতে। ঘরের খরচের হালকা শব্দ নিদ্রাহীন করে রাখে গভীর প্রহরে। বলতে পারি না তবু সব শুনি, প্রতিটা নীরব কথা গুনে গুনি। হয়তো আমি ততটা নই যতটা দরকার ছিল, এই ভাবনাতে দিন কাটাই আমি। আমি কি সত্যি বোঝা হয়ে গেছি, নাকি নিজেকেই হারিয়ে ফেলেছি? ঘরের আশার প্রত্যাশার নিচে চাপা পড়ে নিজের কাছ থেকেই সরে গেছি। আমি খারাপ নই, শুধু একটু হেরে গেছি। স্বপ্নের পথে হাঁটতে গিয়ে ক্লান্ত হয়েছি, তবু হৃদয়ের কোণে একটা কণ্ঠ বলে তুই বোঝা নয়, সময়ের সাথে লড়ছিস শুধু। ছোট ভাইয়ের বিয়ের কথা উঠলে চোখ দুটো নিচু করে রাখি। মা যখন জিজ্ঞেস করে সব ঠিক তো, মিথ্যে হাসি দিয়ে ঢাকি। বন্ধুদের শহর বদলাতে দেখি, তাদের স্বপ্নগুলো পূরণ হতে দেখি। আমি একই মোড়ে দাঁড়িয়ে শুধু সময়কে ধীরে চলতে দেখি। তবু হয়তো গল্প শেষ হয়নি এখানে, সব অন্ধকার চিরকাল থাকে না জীবনে। যা আমাকে বোঝা মনে হয়, কাল সেটাই হবে শক্তি আমার মনে। যদি পড়ে যায় আবার উঠবো, যদি থেমে যায় আবার চলবো। আমি শুধু ব্যর্থ এক চেষ্টা নই, আমি এখনো অসম্পূর্ণ এক পথ চলা। আমি বোঝা নই, আমি এক আশা, শুধু সময়ের থেকে একটু পিছিয়ে আছি। ঘরের সম্মান, ঘরের ভরসা ভেঙেও আমি জয়ের কাছে আছি। একদিন তারাই বলবে হাসি মুখে, এই তো আমাদের গর্ব। আজ যদি বোঝা মনে হয় নিজেকে, কাল আমি হব তাদের শক্তি আর গর্ব।